আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটি 4440 সার্কিটের এমপ্লিফায়ার কীভাবে মেরামত করতে হয়। এই সার্কিটটার মূলত সমস্যা আইসির সমস্যা। আমরা লাইন দিলে কোনো অডিও নাই। তো দেখেন আমরা কিভাবে সার্কিটটা মেরামত করি। দেখেন আমরা একটা আইসিও কিনছি, দেখেন 4440 আইসি। এই আইসিটাই আমরা এই সার্কিটটাতে লাগাবো। প্রথমে আমাদের এই দুইটা লাট খুলে নিতে হবে। তা আপনারা দেখতে থাকুন। দেখুন আইসিটা লাট আমরা খুলে নিছি। এখন আমাদের এই আইসি যেটা আমাদের নষ্ট, তো সে কারণে আমরা এখানে বারবার এভাবে করলে এটা ভেঙে যাবে, তাহলে আমার আইসিটা খুলতে সুবিধা হবে। দেখেন এটা ভেঙে গেছে। এটাও কিন্তু আমাদের 4440 আইসি। এখন এই আইসিটাই আমরা এখানে নতুন নতুন যে আইসিটা আনছি আমরা, এই দেখেন এটা হচ্ছে নতুন। এই নতুন আইসিটা আমরা এখানে লাগাবো। এটাও দেখেন 4440। প্রথমে এই পিনগুলো খুলে নিতে হবে। দেখেন আমার সবগুলো পিন খোলা শেষ, একদম এখন পরিষ্কার। তো এখানে আইসিটা কিন্তু আমাদের যে আইসিটা, এই আইসিটার এই মাথা থাকবে উপরে আর এটা থাকবে হচ্ছে নিচে। তো সার্কিটটা এভাবে ধরে এভাবে বসে দিতে হবে। দেখুন এখানে একটা চাপ দিতে হবে, পিছে মরা দিলে পারে এই লাটটা কিন্তু সমান হয়ে যাবে। দেখেন একদম ছিদ্র ছিদ্র মিলে গেছে। এখানে কিন্তু আমার পয়েন্টগুলো সব চলে যাচ্ছে। দেখেন এখন এই সব পয়েন্ট আমি সোল্ডারিং করে নেব। দেখুন এখানে আমি সোল্ডারিং করে নিচ্ছি। দেখেন সোল্ডারিং করা শেষের দিকে দেখেন আমার সব সোল্ডারিং করা শেষ। এখন ব্রাশ দিয়ে একটু ভালো করে মুছে নিতে হবে। আর প্রতিটা বিন কিন্তু ক্লিয়ার থাকতে হবে, একটার সাথে আর একটা অ্যাডজাস্ট হওয়া যাবে না। দেখেন একটার সাথে কিন্তু আর একটা অ্যাডজাস্ট হওয়া যাবে না, হলেই আর এই আইসিটা নষ্ট হয়ে যেতে পারে। তো এটা ক্লিয়ারভাবে আপনারা সেটিং করবেন। এখন আমরা এখানে এই হেডসিংটা লাগাবো। এই হেডসিংটা এখানে লাট দিয়ে আটকাবো। দেখুন আমার কিন্তু এই হেডসিংটা লাগানো হয়ে গেছে। দুটো লাট দিয়ে লাগিয়ে দিলেই কিন্তু কাজটা হয়ে যাবে। আর এখানে আমাদের হবে স্পিকারের তারে, যে এই একটা আর এই একটা, এটা হচ্ছে পজিটিভ আর হচ্ছে নেগেটিভ। এই দুটো তার আমাদের স্পিকারের সাথে লাগছে। এই দেখেন এখান থেকে আমরা স্পিকারের তার ব্যবহার করছি একটা ছোটো মাইক, শুধু টেস্ট করার জন্য। তো কাজটা কমপ্লিট হয়েছে নাকি সেটা এখন আমরা এটা চেক করব। আমাদের এই প্লাগে লাইন দিলেই এটা চালু হবে। দেখেন আমরা এখানে প্লাগের লাইনটা ব্যবহার করছি। এখন আমাদের এখানে কিন্তু অডিও আছে। এই দেখেন এখানে আমার এটা হচ্ছে অডিওর মূল লাইন। দেখেন সাউন্ড হচ্ছে মাইকে। এই দেখেন এখন আমরা এখানে সার্কিটটা অনেকগুলো তার ছিঁড়ে গেছে, সবগুলো তার আমরা লাগাবো। এখানে ভলিউমের তার ঠিকই আছে। আমাদের এই
এই ভলিউমের তারটা ছিঁড়ে গেছে। এখন আমরা এই 3টা তার এখানে এই ভলিউমের 3টা তার সংযোগ দিব। দেখুন আমার প্রায় সার্কিটের সবগুলো তারই নষ্ট হয়ে গেছে। দেখেন এখানে ভলিউম, বেস আর এই তিনটা তারে আমরা 3টা ভলিউমের লাইনে আমরা এখন সংযোগ করব। এই 3টা তারে আমরা নতুন করে সংযোগ করব। এই তারগুলো একদমই নষ্ট হয়ে গেছে। প্রতিটা সব নতুন করে সোল্ডারিং করে আমরা এখানেও 3টা ভলিউমের সাথে লাগিয়ে দিব। প্রথমে এই ভলিউমের মার্ক করা 3টা আমরা আগে লাগাবো। দেখেন এই 3টা তার আগে আমরা লাগাবো। দেখুন 3টা তার এখানে আমি লাগিয়ে নিছি। সার্কিটের এই প্রান্তে দেখেন এইভাবে চিহ্ন দেওয়া আছে, সেই চিহ্ন অনুযায়ী আমি এখানে 3টা তার লাগাইছি। এখন এই 3টা তার আমি লাগাবো এই ভলিউমে, এই সাউন্ডের এই ভলিউমে আমি এই 3টা তার লাগাবো। দেখুন এই ভলিউমের তারটা আমি কিন্তু লাগিয়ে দিছি। এই যে এখান থেকে 3টা তার এসে এই ভলিউমে এখানে আমি 3টা তার লাগাইছি। এখন আমরা লাগাবো এই সার্কিটের এই 3টা পিনে আমি তারটা লাগাবো। দেখেন এখানে চিহ্ন আছে 1টা 2টা 3টা। এই 3টা তার নিয়ে এসে আমরা এই ভলিউমের 3টা তারে লাগাবো। এখানে কিন্তু 3টা তার আমি সোল্ডারিং করছি, আবার এখান থেকে নিয়ে যে আমি ভলিউমে কিন্তু 3টা তার লাগিয়ে দিছি। এখন থাকলো আর একটা, এই যে 3টা, 1টা 2টা 3টা। এই দেখেন এখানে 3টা। এই 3টা তার নিয়ে এসে আমরা এই ভলিউমে লাগিয়ে দিব। এই ভলিউমে 3টা তার লাগিয়ে দিব। দেখুন এটা কিন্তু সোল্ডারিং করে নিছি আমি। এখান দিয়ে এখানে এই ভলিউমটাতে লাগিয়ে দিছি। এখন আমরা এই সাইডে যে 2টা তার আছে, একটা হচ্ছে কমন, এই দেখেন কমনটার সাথে কমন লাগিয়ে দিছি। এটা হচ্ছে আমাদের হেডফোনের লাইন, এই হেডফোনের তার। আর এখানে আমরা লাগিয়ে দিচ্ছি হচ্ছে ইনপুটের, এটা হচ্ছে ইনপুট। এখান থেকে এখানে লাগানো আগে থেকে ছিল, এখানে ইনপুট, আর এটা হচ্ছে আপনার কমন। এখানে তারটা লাগানি আছে। এখানে স্পিকারের তার, এই দেখেন এখানে স্পিকারের তার। এখান দিয়ে এসে আমাদের এখানে লাগছে স্পিকারের তার। আর এটা আমাদের পাওয়ার, এটা হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ। এই 2টা হচ্ছে পাওয়ার। এখানে চিহ্ন থাকি পজিটিভ নেগেটিভের। দেখেন এই যে পজিটিভ নেগেটিভের চিহ্ন কিন্তু আছেই। এভাবে আপনারা তারটা লাগিয়ে নেবেন। এখন আমরা এটা দেখুন আমাদের এই সার্কিটটা এখন বাজানোর জন্য উপযোগী হয়ে গেছে। এখন এমপ্লিফায়ারটা কমপ্লিট। এখানে একটা ব্লুটুথ সার্কিটও ছিল, সেই সার্কিটটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আমরা এই লাইনটা একদমই সংযোগ বাদ দিয়ে দিব। বাদ দিয়ে এখন আমরা এখানে এটা এখন চেক দিব। এখন কীরকম বাজে সেটা আপনাদেরকে একদম লাইভেই দেখাবো। তো দেখতে থাকুন, আমাদের বক্সটা কিন্তু খুব ভালো সাজিয়ে দিচ্ছে। দেখেন 2টা বক্স খুব ভালো বাজছে। আপনারা ইচ্ছা করলে এভাবে মেরামত করতে পারবেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।